এটা দেখুন আমি কী করবো, ধরে রাখলে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, আর ছেড়ে দিলে এরকম ঘুরে যাচ্ছে, আওয়াজ হচ্ছে। এই নাটটা মাথায় ঝাড়বো, ঠিক আছে? এই নাটটা এটা এদিক দিয়ে ডান দিকে মোড়া দিলাম, এটা কমে গেল না? দেখুন আজ কিন্তু পুরো বন্ধ, ঠিক আছে? আজ পুরো বন্ধ হয়ে গেছে। তো এখানে টাইমিং চেনে যদি আওয়াজ হয়, টেনশনের একটা নাট ঝালাই করে কিন্তু আপনি আপনার আওয়াজটি বন্ধ করতে পারেন। নমস্কার।